وهاشمي مكي مدني العربي ہے وہ میرا نبی میرا نبی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے بولنا وہ میرا نبی میرا نبی میرا نبی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے اللہ کا فرمان علم نشرح لك صدرك منسوب ہے جی سے ورفع نالك ذکرك ارے قرآن الكریم امر اللہ تعالی کچھ جن نبیر نام نیا چھل ہاں شبیک اللہ تعالی قرآن نام دھورے دھورے ڈک چھل کنتو امر اللہ تعالی امر نبی کے قرآن کتھو نام دھورے ڈکن نئی آدم علیہ السلام کے ڈک چھل تو اللہ آ نام دھورے ڈک چھل یا آدم اسکن انت و زوجک الجنہ عیسیٰ علیہ السلام کے ڈک چھل تو نام دھورے اللہ ڈک چھل یا عیسیٰ خود الكتاب بقوہ موسیٰ علیہ السلام کے ڈک چھل تو نام دھورے ڈک چھل داود علیہ السلام کے ڈک چھل قرآن نام دھورے ڈک چھل ابراہیم علیہ السلام کے ڈک چھل قرآن نام دھورے ڈک چھل اسماعیل علیہ السلام کے ڈک چھل قرآن نام دھورے ڈک چھل کنتو نا امر نبی کے اللہ تعالی قرآن کتھو یا محمد بولے اللہ ڈاکن نی اللہ پاک جہن نبی کے ڈاکار پرائجن ہے چھے اللہ تعالی امر نبی کے علادہ اپادی دیئے تاہا بولے ڈک چھل یا سین بولے ڈک چھل یا ایجوہ المزمل بولے ڈک چھل یا ایجوہ المدسر بولے ڈک چھل امر نبی کے جہن اللہ پاک جہن پرنو سریتی شرن کریے دوار پرائجن ہے چھے تو اللہ تعالی قرآن علادہ کرے بولے چھل الم نشرح لکا صدرک الم نشرح لکا صدرک نبی کے جہن اللہ پاکر شام تنا دور پرائجن تو اللہ تعالی بولتے شروع کرے چھل ورافعنا لکا ذکرہ اللہ اکبر چلے ازر اللہ اللہ کا فرمان علم نشرح لکا صدرکا منصوب ہے جی سے ورفعنا لکا ذکرکا جس ذات کا جس ذات کا قرآن میں بھی ذکر چلی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے بولنا وہ میرا نبی میرا نبی میرا نبی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے میرا نبی ہے اللہ اکبر جبکہ چینو نائی تمہیں آمار نبی کے ایجن نے تمہیں اوئی انگریز در تالے تال پوڑا انگریز در تالے تال ملائیا تا در شنگ سپریدی گروہن کرا شروع کرا چھو تمہیں بجھو نائی آمار نبی را درشو ایجن نے تمہار کسی امو کھیلوارر چول کٹر اسٹائل بھالو لگے تمہیں چول کٹتے گیا کھیلوارر اسٹائل چول کٹو پوشاک پڑتے گیا نائکار نائکار اسٹائل پوشاک پڑتے شروع کرو کیونکہ آمار نبی کے محبت کرے ماتھائے ٹوپی لگائیتے بارو نہیں سنتی داڑی رکھتے بارو نہیں سنتی جبا پڑتے بارو نہیں آمار نبی کے محبت کرے پانچ وقت نماز پڑتے بارو نہیں شرا تمہار سینار مدد جدی آمار نبیر محبت تھکتا پہلے آمار نبیر آدرش تمہار سینشوری لگتا کیمنے اٹھے نہیں کرونا امر نبی رہے تمہیں چینو نائی تمہیں امر نبی کے بات دیا تمہار راستے تمہیں دوڑے ہی تیسو ایمون زن رہے نتا بنائی سو نتار ماتھا ہے ٹوپی نائی تمہار ماتھا ہے ٹوپی نائی نتار مکھے و داڑی نائی تمہار مکھے و داڑی نائی نتار سنتی لباس نائی تمہار سنتی لباس نائی نتا اشد کھائے تمہیں اشد کھاؤ نتا گھش کھائے تمہیں گھش کھاؤ نتا چوری کرے تمہیں چوری کرو نتا ڈکاتی کرے تمہیں ڈکاتی کرو نتا دیش دروہی تمہیں دیش دروہی نتا اسلام دروہی تمہیں اسلام دروہی نتا قرآن برودی تمہیں قرآن بیرودی نتا جہنمی تمہیں جہنمی تمہیں جو دی امار نبی کی نتا بنائی تے بڑھتا تیلے امار نبیر ماتھا ہے ٹوپی چھلو تمہار ماتھا ہے ٹوپی تھکتو امار نبیر داڑی چھلو تمہار مکہ داڑی تھکتو امار نبیر سنتی لباس چھلو تمہار سنتی لباس تھکتو امار نبی حرام کھان نائے تمہیں حرام کھیتنا امار نبی نماز چھڑن نائے تمہیں نماز چھڑتنا امار نبی شود کھان نائے تمہیں شودیر بفشا کرتے پڑتنا امار نبی پردہ کرے چھل تمہیں پردہ کرتے امار نبی دین قائمر جنہوں نے چشتہ فکرر محنت کرے چھل تمہیں دین قائمر جنہوں نے پرائے جنہیں رکھتے
রক্তের দরকার হলে রক্ত দিতে, জীবন দেওয়ার দরকার হলে জীবন দিতে পারো নাই কেন? নবীর আদর্শবান মনে করতে পারো নাই, নবীর নেতা বানাইতে পারো নাই। আজকের মাহফিলে অনুরোধ করব যারা এখানে আছেন, বিশেষ করে যুবক যারা আছো, নেতা পরিবর্তন করো। এমনি ঠিক হইলো হবে? এই নেতা পরিবর্তন করো, সব বাদ দাও, নেতা আমার নবী। বলে না, বলে না, নেতাকে বলেন, জোরে বলেন, নেতাকে আমার নবী, নেতাকে তোমার নেতা আমার নেতা। কয় না তো, সবাই কয় না তো, তোমার নেতা আমার নেতা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক আছে তো? আমরা সবাই রাসূল সেনা, মাশাআল্লাহ। দেওয়া যাবে স্লোগানটা? ইনশাআল্লাহ। এমনি করলে হইব না? দেওয়া যাবে ইনশাআল্লাহ। জীবনে তো বহুত নেতা করে খুশি করার লাগে স্লোগান দিছেন, মিয়া আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র, আরে বাবা আজকে আমার নবীকে খুশি করার জন্য স্লোগান দেব, আমার নবীরে খুশি করার জন্য স্লোগান দেব, রাজি? কাশি দেন, গলা ক্লিয়ার করে, ভালো করে ক্লিয়ার করে, মাইকের অপারেটর ভাই গেল গো, হ্যাঁ এই লোকটা লড়তে পারবে না তো এখান থেকে। এই অপারেটর সাহেব, মাইকের অপারেটর সাহেব, আপনি স্ট্যান্ড বাই এখানে বসে থাকবেন, হ্যাঁ সাবধান, তুমি কোথাও যাওয়া যাবে না, এখানে বসে থাকতে হবে। এই যে মনিটর বাড়াও, মনিটরের সাউন্ড দাও, হালকা রিভাব দাও, ইকো দিবা না, ডিলে দিবা না। ভাইরা পারবেন তো? কাশি দিছেন না? এবার হাত দুটা উঁচা করেন, এই ভালো করে উঁচা করেন, ডাইনিয়ার বামে তাকান, তাকায় দেখেন হাত কে তুলে নেই, তার ধরে হাতটা তুলে দেন, তুলছে সবাই, হাত গুলো মুট করেন, একটা ঝাঁকি দেন, জোরে একটা ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি। হ্যাঁ এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে, আরে তোমার তো ডিলে দিতেই নাই, ডিলেও বলি নাই, ইকো বলি নাই, শুধু রিভাব দিবা সাউন্ড ভাসবে, দেন হাত দুটা ঝাঁকি দেন, জোরে ঝাঁকি দেন, ভালো করে ঝাঁকি দেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে, আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে, রেডি? বুঝতেছি না, রেডি? আরো জোরে সবাই রেডি? মাঝখান দিয়ে তিন চারজন তাকায় দেখতেছে, হাত ভালো করে তুলে নেয়, আইলসামি করতেছে, উড়ান। হ্যাঁ আরে মুসলমানদের সিনার মধ্যে কুফর ঢুকছে, শিরিক ঢুকছে, বিদাত ঢুকছে, ঈমানের প্রসার দিয়ে বের করতে হবে, ঠিক আছে তো? নারে তাকবীর, হয় নাই, গাড়ি ভাড়া পোষাইল নাই আওয়াজ, আর একটু জোরে দিতে হবে, রাজি? আস্তে কয়, সব আস্তে কথা কয়, রাজি? জোরে দুই হাত উঁচা করা, নারে তাকবীর। আমি দেখতেছি কিন্তু অনেকে হাত তোলে নেই, তাড়াতাড়ি উঠেন, নারে তাকবীর, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তফা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, নারে তাকবীর, কোরআন সুন্নার আলা, কোরআন সুন্না যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, এই স্লোগান নিয়ে বাইরে নামেন, কোন বেঈমান সামনে দাঁড়ানোর সাহস করবে না। মুসলমানের ইসলাম বিজয় করার জন্য বিমান কামান ক্ষেপণাস্ত্র পিস্তল গুলি বুলেট আর রাইফেল লাগে না, ঠিক কিনা বলো? তাকায় দেখো না ফিলিস্তিনের দিকে, তাদের কিচ্ছু নাই, বিমান নাই, কামান নাই, ক্ষেপণাস্ত্র নাই, পিস্তল নাই, বুলেট নাই, কিন্তু ফিলিস্তিনে আমার মুসলমান ভাইয়েরা ইমানি পাওয়ার নিয়া বাইতুল মাকদিস রক্ষা করার জন্য ইসরায়েলের উপরে যখন পাল্টা আক্রমণ করেছে, পালানোর রাস্তা খুঁজে পালানোর রাস্তা পায় না, পালানোর রাস্তা পায় না, হাত তুলে বলো ঠিক কিনা? একবার আল্লাহু আকবার,
করলেন? না। অসুবিধা হইতেছে? না। হ্যাঁ অসুবিধা হইলে আমারে কোয়েন। আপনাদের অসুবিধা হইলে আমার দ্বিগুণ সুবিধা। তাড়াতাড়ি শেষ করতে বললো ভালো ভাইরান। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের কারো কাছে লেখাপড়া করেন নাই, লেখাপড়া করিয়েছেন কে? আল্লাহ। কি করো তুমি? না না হবে না, এটা হইব না ভাইয়া। লেখাপড়া করিয়েছেন কে? দুনিয়ার কারো কাছে আমার নবী পড়েন নাই, আগে বুঝেন, কোন মাদ্রাসায় না, স্কুলে না, কলেজে না, ইউনিভার্সিটিতে না, আমার নবীর দুনিয়ায় কোনো উস্তাদই ছিল না, একমাত্র লেখাপড়া করিয়েছেন আল্লাহ, ঠিক না? এবার একটা প্রশ্ন করব, বুঝে শুনে উত্তর দিবেন। বলেন যদি জগতের সকল শিক্ষিত মানুষদের তালিকা করা হয়, সবার শিক্ষিত মানুষদের তালিকা করা হয়, বলেন তো আমার নবীর নামটা সবার উপরে রাখবেন কিনা? হ্যাঁ। আচ্ছা আপনি না মুসলমানের সন্তান, এই জন্য হয়তো আপনি আমার নবীর নাম সবার উপরে রাখবেন। আমার এদেশে যদি হিন্দু ভাইয়েরা তালিকা করে তারাও রাখবে? খ্রিস্টানরা যদি তালিকা করে? হ্যাঁ। বৌদ্ধরা যদি তালিকা করে? ক্যাথলিকরা যদি তালিকা করে? হ্যাঁ। বিশ্বের অক্সফোর্ড ইউনিভার্সিটি খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বিশ্বের সকল শিক্ষিত মানুষদের তালিকা করা হয়েছে, সেখানে সবার উপরে আমার নবীর নাম নাম। অথচ নবীজি জগতের কারো কাছে লেখাপড়া করেন নাই, আল্লাহর কাছে লেখাপড়া করেছেন। তাইলে বুঝা গেল দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত না হলেও একমাত্র আসমানের জ্ঞান, কোরআনের জ্ঞান, তৌহিদের জ্ঞান, রিসালাতের জ্ঞান থাকলে সেই মানুষ জগতের সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত হতে পারে, ঠিক না? এবার আমার আল্লাহ তাআলা নবীকে কেন পাঠাইলেন এ কথা বলতেছেন। তাইলে উম্মি আল্লাহ আমাকে করে মূর্খ কেন বলছেন, বুঝছেন তো? কয় না? এবার আল্লাহ বলেন هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال কোরআন তেলাওয়াত করা, নবীকে উম্মতের কোরআন তেলাওয়াত শোনানো, উম্মতকে কোরআন তেলাওয়াত শিখানো, এটা আমার নবীর এক নম্বর দায়িত্ব। দ্বিতীয় নম্বর দায়িত্ব আল্লাহ বলেন ওয়ায়ুযাক্কিহিম, দ্বিতীয় নম্বর আমার নবীর দায়িত্ব হলো অশুদ্ধ আত্মাওয়ালা মানুষদের প্রতি মেহনত করে করে তাদের আত্মা পরিশুদ্ধ করা। আরো দায়িত্ব সামনে আছে, আজকে দুইটা নিয়ে কথা বলবো। তার মানে এক কথায় বোঝা গেল আমার নবী কাল্লা তাআলা উস্তাদ বানাইয়ে পাঠাইছেন, কথা কয় না? আমার নবীর জগতে কোনো উস্তাদ নাই, আমার নবীর একমাত্র উস্তাদ কে? আঙ্গুলটা উঁচা করে ভালো করে পা। আমার নবীর একমাত্র উস্তাদ কে? আর আমার নবীকে আল্লাহ নিজে উস্তাদ হয়ে লেখাপড়া করাইয়া শিখাইয়া জগৎবাসীর কাছে পাঠাইছেন, জগৎবাসীর উস্তাদ বানাইয়া আমার নবী আমাদের উস্তাদ, আমরা সবাই নবীর ছাত্র, আসমানের নিচে জমিনের উপরে গোটা পৃথিবী নবীর মাদ্রাসা, ঠিক না? এবার আমার নবীর কাজ কি জানো? জগতের সব মানুষের ছাত্র বানানো, তবে আমার নবী নিজের নিজের হাতে কিছু ছাত্র বানাইছে। এর মধ্যে এক নম্বর ছাত্র বানিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার, কেমন কোয়ালিটিফুল ছাত্র আবু বকর সিদ্দিক, কেমন কোয়ালিটিফুল ছাত্র!
আমার নবীর আরেকজন ছাত্র হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, নবীর আরেক ছাত্র উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, আমার নবীর আরো একজন ছাত্র আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, এরকম করে হাজার হাজার নবীর ছাত্র আছে। কিন্তু আমি এই চারজন ছাত্রের কথা যদি বলি, জগতের সব মানুষের থেকে শ্রেষ্ঠ মানুষ, ঠিক না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ যারে আমার আল্লাহ তাআলা নিজে সালাম পাঠায়। আপনি ইউনিয়নের একজন সাধারণ মানুষ, আপনারা যদি মেম্বারশিপ ইনভাইটেশন কার্ড পাঠায়, বাপটা বাড়ে না একটু? বুঝে নেওয়া সব সব। যদি চেয়ারম্যান সাহেব পাঠায় আরো বাড়ে, এমপি সাহেব পাঠাইলে আরে বাবা, আর যদি প্রধানমন্ত্রী আপনার ইনভাইটেশন কার্ড পাঠায়, করে কেয়ারি করে না, সব ডেম কেয়ার কথা কেন? চেয়ারম্যান সাহেব গণাই ধরে না কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সালাম পাঠাইছেন কে? হায় হায় হায়, জিবরিল আলাইহিস সালাম আমার নবীর কাছে একদিন এসে হাজির। আপনার মনোযোগে অনেক অসুবিধা না, আমি দেখতেছি তো, এমন এক এমন এক জায়গায় কমিটি আমার বসাইছে, সব দেখা যায় তো। আপনারা তো খালি আমার একলারে দেখতেছেন, আমি আপনাকে সব দেখতেছি। এমন এক হযরত জিবরিল আমিন আসছে, নবী আমার তাকায় দেখেন জিবরিল আলাইহিস সালামের পরনে একটা জামা, জামাটা ছালার চটের, ছালার চট দিয়ে জামা বানায় গায়ে দিয়ে আসছে। নবী ভাই আপনি এটা একটু না, আমার ডিস্টার্ব হইতেছে, আপনি এখন মনোযোগ দিয়ে আমার শুনেন, এটা পাইবেন কই সরাসরি? নবী আলাইহিস সালাম জিবরিল আমিনের দিকে তাকায় দেখেন মাথার পাগড়িটাও ছালার চটে, পরনের জুব্বাটাও, মাথার পাগড়িও। জিবরিল আমিন আইসা কয় হুজুর আপনার আবু বকরকে একটু সালাম বলেন না। কি করতেছি বুঝলেন না, এরা কিরম কে? আল্লাহ আকবার জায়গাটা বুঝেন না একটু? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিয়েছেন, মানে ডাকছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে নবীজির বাম পাশে দাঁড়িয়েছেন, জিবরিল আমিন নবীজির ডান পাশে। তো দাঁড়াইলে আমার নবী একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায়, ডান দিকে বাম দিকে। আবু বকর সিদ্দিক যেই পোশাক পরে আছে, জিবরিল আমিন একই পোশাক পরে আছে। নবী চিন্তা করতে পারতেছেন না যে কার পোশাক কে পরছে। আমার আবু বকর সিদ্দিকের দিকে তাকায় বলে, আবু বকর তুমি কি জিবরিলের পোশাক পরছো না জিবরিল তোমার পোশাক পরছে? জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পোশাক আবু বকর পরবে কেন? বরঞ্চ আমি জিবরিল আবু বকরের পোশাক পরেছি, শুধু আমি একা নয়, গোটা আসমানের সব ফেরেশতারা আজকে আবু বকরের পোশাক পরেছে। আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকায় কানতেছেন। তো নবীজি কানলে, আমি যদি এখানে বসে কাঁদি, আপনারা দুই চারজন ছাড়া পিছনের কেউ দেখবেন না, কথা কয় না? আমার চোখ দিয়ে পানি বের হলে খুব বেশি দূর থেকে দেখা যায় না, তো আমার নবীর চোখ থেকে পানি বের হলে বহু দূর থেকেও মুক্তা দানার মতো চিকচিক করত। নবী আলাইহিস সালাম কানতেছেন যে কোথায় আবু বকর, আজকে কোথায় চলে আসছে, কই ছিল আবু বকর? আবু বকর সিদ্দিক তো ছিল সেই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী, মক্কার বাজারে সবচেয়ে দামি কাপড় দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামা বানাইতেন, আজকে সে আবু বকর ইসলাম গ্রহণ করতে গিয়া ফকির হয়ে গেছে, ছালার চট পড়ে আছে। কারণ আবু বকর সিদ্দিক কি আগের থেকে গরিব ছিলেন? না না না, আগের থেকে ফকির ছিলেন? না, সম্পদ আগের থেকে কম ছিল? না, সব দিয়ে দিছে, এই যে ধরতে পারছে, সব দিয়ে দিছে। আবু বকর সিদ্দিক কে হুজুর আমার কাছে তিনটা জিনিস প্রিয়। ওই যে মসজিদে নববীতে বসে আমার নবী বয়ান করেন, রব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, কে ওয়াজ করে? আমার নবী ওয়াজ করে, সাহাবীরা আমি নবীর কাছে তিনটা জিনিস দুনিয়ার মধ্যে প্রিয়, কয়টা? এক নম্বর তিব, সুগন্ধি আমি নবীর কাছে সবচেয়ে প্রিয়,
শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন, এগুলো নিজের মধ্যে ঢুকান। এক নম্বর প্রিয় সুগন্ধি আমি নবীর কাছে সবচেয়ে প্রিয়। কিছু মানুষ আছে না দুর্গন্ধের ছোটে গায়ের কাছে যাওয়া যায় না, এক বছর ধরে ওয়াজ করে না, আর কি বলে গোসলই করে না, এক বছর পরে গোসল করে, এটা আবার মহিলারা করায়। হ্যাঁ বলে আবার বাবা নাউজুবিল্লাহ, থাক আগামী বছর আইলে নাউজুবিল্লাহ কই। আল্লাহ মাশাআল্লাহ, আমার নবীর কাছে কি প্রিয় বললাম? সুগন্ধি প্রিয়। তবে সুগন্ধি অ্যালকোহল মুক্ত, সুগন্ধি কোনটা? অ্যালকোহল মুক্ত। যুবকদেরকে বলি বডি স্প্রে টেস্প্রে এগুলো না, যে আতর গুলো অ্যালকোহল মুক্ত হয় এগুলো ব্যবহার করবা, এটা আমার নবীর সুন্নাহ। দ্বিতীয় নম্বর নবীর কাছে প্রিয় বান নিসা, মহিলা জাতি আমার নবীর কাছে প্রিয়। মহিলা জাতি প্রিয় মানে মায়ের জাতি প্রিয়, বোনের জাতি প্রিয়, কন্যার জাতি প্রিয়, আমার নবীর কাছে হালাল স্ত্রীর প্রিয়। জোয়েন নাডির কাছে তো ভাবি প্রিয়, দিকে তাকায় কইলাম না আরকি, চোখটাকে হেফাজত কর। আমার যতগুলো যুবক আছো একটু মহাব্বত করে তবরে তুই করে কইতাছি, এখন মুরব্বীরা হইনেন না, তারা চোখটারে হেফাজত কর। এই চোখটাকে হেফাজত করতে পারলে কেয়ামতের ময়দানে চোখ দিয়া আল্লাহ তাআলা কি কি দেখাবেন কল্পনাও করতে পারবি না। এমন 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 সুন্দরী আর রমণী আর রূপসী তোর জন্য রেখে দিয়েছে। যুবক শুধু যৌবন বয়সে চোখটাকে হেফাজত করো, জান্নাতে তোমার জন্য এত নাজ আর নিয়ামত রেখেছে, শুধু তাকায় দেখবা আর উপভোগ করবা। শোনো সবচেয়ে বড় নিয়ামত কিয়ামতের ময়দানে এই চোখ দিয়ে রব্বে করিমকে দেখবা, হেফাজত করে রাখো। ওই ভার্সিটির সামনে বয়ে থাকো না, মোটর সাইকেল বাপের টাকার কিনে দেওয়া মোটর সাইকেল ভার্সিটির সামনে বয়ে থাকো। ঠিক কইতে গিয়ে জ্বর উঠছে না গো, ঠিক কইতে। আমার দেশের যুব সমাজ যদি ঠিক হয়ে যায় গোটা জাতি এমনি ঠিক হয়ে যাবে। জোরে বলো ঠিক কেনা? নবীর কাছে কি প্রিয়? দ্বিতীয় নম্বর মহিলা জাতি মানে মায়ের জাতি, বোনের জাতি, কন্যার জাতি, হালাল স্ত্রী। এই জন্য নবীজি নিজের মেয়ে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে বলেন, ফাতেমা তো বিদআতুন মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা ও আমার শরীরের একটা অংশ। এই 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 জুয়েন ভাই, এটা করা যাবে না তো, এটা আগে না নিষেধ করছি? আয় হা, এই ওয়াজের আমল আধা ঘন্টায় শেষ হয়ে গেল, তাহলে পরে কেমনি কি হবে? এতক্ষণ পরে আল্লাহ তাকান, এদিকে তাকান, খুব ডিস্টার্ব হইতেছে না? এই ওয়াজ হোনায় আপনার অভ্যস্ত না আমি জানি, কয় হুজুর এত দম কয় ওয়াজের মধ্যে, দম খাইতেছে তো আপনার পরে মোহাব্বত করি আমি। এটা বুঝবেন যেদিন আলেম থাকবে না দেশে, সেদিন বুঝবেন যে ধমক গুলার কি দাম ছিল, এখন বুঝাইতে পারবো না। কয়টা? দুইটা গেল। এক নম্বর অতএব আমার নবীর কাছে সুগন্ধি প্রিয়, দ্বিতীয় নম্বর মান নিসা মহিলা জাতি আমার নবীর কাছে প্রিয়। নবী আমার মানে তিন নম্বর জুয়াইলাত করোনা তো আইনি নামাজের মধ্যে, আমার নবী বলেন নামাজের মধ্যে আমার চোখের শীতলতা খুঁজে পাই, তার মানে নামাজ আমার নবীর কাছে প্রিয়। আমার নবী যখনই বললেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়ে দাঁড়িয়ে বললেন পয়গম্বর আপনার কাছে যেমন তিনটা জিনিস প্রিয় আমার কাছেও তেমন করে তিনটা জিনিস প্রিয়, এর মধ্যে এক নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, পয়গম্বর আপনার সুন্দর চেহারার দিকে তাকায়া আথাকা আমার কাছে প্রিয়, আপনার চেহারার দিকে তাকাইয়ে থাকা আমার কাছে প্রিয়। আবু বকর কয় নবী আমার কাছে দ্বিতীয় নম্বর প্রিয়, ইনফা
কুমালি আলা রাসূলিল্লাহ, আপনার যত সম্পদ আছে আমার যত সম্পদ আছে সবগুলো আপনার জন্য খরচ করা আমার কাছে প্রিয়। ওরে মিয়া মদিনায় যদি যাও, আরে নবী আসব মদিনায় নাই, মদিনার জমিনে আমার নবী থাকে না, মদিনার রাস্তায় আমার নবী চলাফেরা করে না, মদিনার জমিনে আমার নবী শুয়ে আছেন, যে সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, ওই সবুজ গম্বুজটার দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়। গত সেপ্টেম্বরের 29 তারিখ ওমরা শেষ করে আসলাম, কোন দেশের লোকটা আমি জানি না, বাবু সালাম থেকে ঢুকলাম আমার নবীর সালাম দেওয়ার জন্য। আমার সামনে সেই দেশের মানুষ, তার ভাষাগুলো আমি বুঝি না, আমি তার দিকে খুব খেয়াল করে দেখলাম, লোকটা আমার নবীর রওজায় সালাম দিয়ে দেয়া একটু একটু ধীরে ধীরে কদম দিয়া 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 সামনের দিকে আগায়। ওখানে পুলিশ বেশিক্ষণ দাঁড়াইতে দেয় না, লোকটার ধাক্কা দেয় তারপরও যাইতে চায় না, একটু দূরে গিয়া যেখান থেকে সবুজ গম্বুজটা দেখা যায় রেলিং ধইরা দাঁড়ায় দাঁড়ায় সবুজ গম্বুজার দিকে তাকায় কি যেন বলে, আর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ফেলায়। আমি দাঁড়ায় চিন্তা করলাম, মালি যার সবুজ গম্বুজ এত সুন্দর হয় তার চেহারা না জানে কত সুন্দর। কত জায়গায় তো যাওয়ার ভাই, কত জায়গায় যাও বলো বলো, আমার নবীর রওজায় যাইতে মনে চায় কি চায় না? ওরে ভাই কার কার মানটায় চায়, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহর একটু দেখাও, চোখের পানিটা ফালায় জোরে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ দয়ার মালি, যতজন গোলাম আমরা দুইটা তুচু করল, কিছু বান্দা তোমার চোখের পানিটাও ফেলে দিয়েছে, আয় আল্লাহ জীবনে একটা বার হলেও নবীর রওজা না দেখাইয়া কাবা তওয়াফ না করাইয়া জমিন থেকে আমাদের নিও না। চিল্লা কর না, আরো জোরে আওয়াজ করে বলো না আমিন, মাধুরী মিশিয়ে হৃদয়টা উজাড় করে করে বলো, মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো না মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে সালাম আমি দাঁড়িয়ে আছে,
নবী আমার চোখের পানিগুলো ছেড়ে কাঁদে। কোন আবু বাকার আজকে কোন হালাতে চলে আসলো? জি, আবু বাকারের পরনে মক্কার বাজারের সবচেয়ে দামি কাপড়। সেই আবু বাকার আজকে চানার চট পরে আমার নবীর সামনে হাজির হয়েছে। নবী যে চোখ দিয়ে পানি গুলো ফেলে ফেলে কান্না করে, আমার আবু বাকার ইসলাম গ্রহণ করার কারণে এতটা কষ্ট, এতটা কষ্ট। আবু বাকার সিদ্দিক কা পয়গম্বর, আমার কোনো কষ্ট নাই, কারণ আমার কাছে সবচেয়ে প্রিয় ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, আমার যত সম্পদ আছে আপনার জন্য খরচ করা আমার কাছে প্রিয়। আবু বাকার সিদ্দিক কা পয়গম্বর, আমার কাছে তিন নম্বর প্রিয়, আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমার বারবার মনটায় চায় আমার এই 6 বছর মেয়ে আয়েশাকে আপনার কাছে বিয়ে দেব। নবী আমার হ্যাঁ বলেন না, না বলেন না, হ্যাঁ বললেও বিপদ, না বললেও মুসিবত। হ্যাঁ যদি বলেন তাইলে ছোট্ট বাচ্চাকে আমার নবী কেমনে বিয়ে করবেন, না যদি বলেন তাইলে আবু বাকার সিদ্দিকের মতো প্রিয় মানুষটা কষ্ট পেয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন চুপচাপ করে বসা আছেন প্রস্তাব পেয়ে, হঠাৎ করে পয়গম্বরে আরবি তাকায় দেখেন জিবরিল আমিন আলাইহিসসালাম নাযিল হয়েছেন, একটা রেশমি রুমাল এনে আমার নবীর হাতের মধ্যে দিয়েছেন, ডেকে বললেন পয়গম্বর এই রেশমি রুমালটার মধ্যে নাকি একটা মেয়ের ছবি আছে, আমার আল্লাহ তাআলা বলেছেন যদি পছন্দ হয় বিয়ের প্রস্তাব আমার আল্লাহ নিজে দিয়া পাঠাইছে। এবার বলেন আম্মা জানায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে, আমার নবী লোভে পয়ড়া বিয়ে করছেন না আল্লাহ প্রস্তাব দিয়ে বিয়ে করাইছেন? তাইলের পরে কোন বাদমার যদি আমার নবীকে চরিত্রহীন বলে, এরপরে বাংলার কোন কুলাঙ্কার যদি আমার নবীকে নারী লোভী বলে, আমার নবীকে যদি ধর্ষক বলে গালি দেয়, বুঝা যাবে ওর কপালটা পড়ে গেছে, বাংলা ছাড়া করতে হবে। কারা কারা তৈয়ার আছো দুই হাত তুলে দেখাও। দুনিয়ার মুসলমান পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেশমি রুমালটা করে তাকায়, আরে আবু বাকার দেখো তো এখানের ভেতরের মেয়ে ছবিটা কার? আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে চোখের পানি ছেড়ে কান্না করেন আর ডাক দেয় পয়গম্বর এই ছবিটাই তো আমার মেয়ের ছবি। নবী আমার ডেকে বলেন আবু বাকার এখন তোমার মেয়েটা ছোট না বড়, ভালো না মন্দ, সুন্দর না অসুন্দর আমার জানার প্রয়োজন নাই, আল্লাহ যেহেতু বলেছেন আমি নবী তোমার মেয়েকে বিয়ে করার জন্য তৈয়ার। আবু বাকারের কাছে দ্বিতীয় নম্বর প্রিয় নবীর জন্য খরচ করা, চাইবেন নবী আর আবু বাকার দিতে থাকবে, এটা আবু বাকারের কাছে প্রিয়। দিতে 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 আবু বাকার সিদ্দিক ফকির হয়ে গেছেন, গরিব হয়ে গেছেন, চানার চট পড়ে আমার নবীর সামনে দাঁড়িয়েছেন। হ্যাঁ দুনিয়ার মুসলমান, এই জন্যই তো ভালো করে বলি আমার নবী এই 23 বছরের জিন্দগিতে একটা ব্রিজ বানানোর ফিকির করেন নাই, গালবাট নির্মাণ করার ফিকির করেন নাই, রাস্তা নির্মাণ করার ফিকির করেন নাই, বড় বড় বিল্ডিং তৈরি করার ফিকির করেন নাই। কেন জানেন? আমার নবী ভালো করে জানে, আমার নবী ভালো করে জানে এগুলো একটা দেশের উন্নয়নের জন্য যত বেশি দরকার তার চেয়ে হাজার গুণ বেশি দরকার চরিত্রবান আল্লাহওয়ালা মানুষ তৈরি করা। এই জন্য সাহাবায়ে কেরামদের আত্মার প্রতি মেহনত করেছেন আমার নবী, বাড়ি আর গাড়ির টাকা পয়সার মেহনত আমার নবী, সাহাবায়ে কেরামদের কি শেখানো নাই? আত্মা এমন সাফ, এমন সাফ, কোটি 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 টাকার মালিক, এত কোটি টাকা সামনে পড়ে আছে নবীর সাহাবীরা তার দিকে ফিরেও তাকায় না। শুধু তাই না, অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর ক্ষমতারে ভয় পায়, আর আমরা তো মেম্বার ও এলাকার কাউরে দিশা বইতেছি না, দাবড়ের ঠেলায় ইমাম সাহেব গিয়া সব লয়া, ইমাম সাহেব নাই কথা কন না কে হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসক, 2.25 কোটি বর্গ মাইলের শাসক আমার, আল্লাহু আকবার, কি ভয় ছিল এই মানুষটার মধ্যে। কে হযরত ওমর? যে নবী জামানে জান্নাতের সার্টিফিকেট
বুঝতেছেন, আমার কথা বুঝতেছেন? নবীর জবানে কি পাইছে বলেন না, বলেন না। যে আমার নবীর জবানে জান্নাতের সার্টিফিকেট পায় তার কোনো ভয় আছে? তার কোনো টেনশন আছে? এরপর আবু বকর হযরত ওমর কয় কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ঘোষণা দেয় সব মানুষ জান্নাতি, একটা মানুষ জাহান্নামী, হযরত ওমর কয় আমার ভয় লাগে যদি আমি সেই মানুষটা হই। অর্ধ পৃথিবীর শাসক আমার, নিজেই যখন সোয়া দুই কোটি বর্গ মাইলের শাসক দিয়েছেন সিরিয়ায়, কোথায় মদিনা কোথায় সিরিয়া? হ্যাঁ, হযরত ওমরের সবচেয়ে উত্তম একটা কাজ ছিল, রাতের অন্ধকারে ঘুরে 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 মানুষদের খবর নিতেন, এলাকার লোকজনদের খবর নিতেন। সিরিয়ায় যাওয়ার পর হযরত ওমরও একা একা বের হয়েছেন রাত্রিবেলা লোকজনদের খবর নেওয়ার জন্য। সিরিয়ার সফর সঙ্গী হিসেবে হযরত ওমরের সাথে ছিলেন হযরত ওসমান, হযরত আলী, দুইজন সাহাবী নবী হযরত ওমরের সাথে ছিলেন। দুইজনের রুমের মধ্যে রেখে হযরত ওমর একা একা বের হয়েছেন লোকজনদের খবর নেওয়ার জন্য। হাঁটতে হাঁটতে তাকায় দেখার একটা বাড়ির সামনে একজন বুড়ি মহিলা বিষণ্ন চেহারা নিয়ে চাঁদের আলোর মধ্যে দরজার সামনে বসে আছে। হযরত ওমর মহিলার খোঁজ খবর নেওয়ার জন্য নিজের পরিচয়টা গোপন করে আস্তে করে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আম্মা জান কেমন আছে? মহিলা বলে, ওমর যে এই যুগের শাসক, এই যুগে কি আর ভালো থাকা যায়নি? যেই জামানের শাসক ওমর সেই জামানে ভালো থাকা যায়, কার ব্যাপারে? কার হযরত ওমর কে মা ওমর রে কি কখনো দেখছে? মহিলাকে আমি দেখে নাই, আল্লাহ যেন ওর মুখ কোনোদিন আমার না দেখায়। আপনারা যেন বুঝেন এজন্য বাংলায় কইলাম। আচ্ছা, এই কথা যদি হযরত ওমরের সামনে বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধানের সামনে কইত, মেম্বার সবের সামনে কইলে তো ভাড়ায় লিত, আগে পিটা পরে দেখ মনে আসতে কয়েক। হযরত ওমর থমকে গেছ। হযরত ওমর কি করছে? থমকে গিয়ে এত বড় কথা! হযরত ওমর মাটির মধ্যে বসে পড়ছে। ও মুসলমান, কোথায় বসে পড়ছে? মহিলার পায়ের সামনে মাটির মধ্যে বসে পড়ছে। আস্তে করে ডাক দিছে মাটির মতো নরম, আম্মা জান কি করেছে ওমর আপনার বলেন না, কি করেছে? ওমরের শাসন চলতেছে আজকে 6 বছর পূর্ণ হলো, 6 বছরের মধ্যে আমারের একজন লোক আমার কাছে এসে কোনদিন জিজ্ঞাসা করে নাই আমি খাইয়াছি না না খাইয়াছি। যে ওমর নবীর সাহাবী হওয়ার পরেও আমি তার দেশের একজন নাগরিক, আমার খবর লয় নেই, সে ওমরের চেহারা যেন আমার না দেখা। বাইরে একটু বুঝা কন্ত, আপনার এলাকার এই প্রধানমন্ত্রী বাংলাদেশের সব নাগরিক করে একা একা করে খবর নেওয়ার সুযোগ আছে? প্রধানমন্ত্রী তো বহুত দূরের কথা মিয়া, আপনার ওয়ার্ডের মেম্বার হ্যাঁ মাত্র 4,000, 3,000, 2,000 ভোটে মেম্বার হয়েছে, এই ভোটের প্রত্যেকটা ব্যক্তির খবর নেওয়ার সুযোগ আছে? সেখানে কোথায় হযরত ওমর? সোয়া 2 কোটি বর্গ মাইল শাসন করতেন তিনি, আর কোথায় সিরিয়া, কোথায় মদিনা? মহিলা অভিযোগ করে বলছে, হযরত ওমর মহিলার সাথে কথা শুরু করছে, মা গো ওমর বুঝে নাই আমার নামাজ করে দেন। নিজের পরিচয় গোপন তো, অনেক কথা বলতে বলতে হঠাৎ করে ওমর মহিলার দিকে তাকায় বলেন, আম্মা জান আমি আপনার জীবনের সব দুঃখ গুলো টাকা দিয়া কিনতে চাই। মহিলা ধমক দিয়েছে, বেটা দুঃখ বিক্রি করার জিনিস নাকি? কয় না আমি কিনতে চাই, আপনি বেচবেন? 5 দিরহাম দেব, আপনি বেচবেন নাকি? কয় দিরহাম? কন্যা কন্যা 5 দিরহাম। 5 দিরহাম মানে বুঝেন 5 বড়ি স্বর্ণ বর্তমানে। মহিলা কয় না বেচবো না, 10 দিরহাম দেব বেচবেন? না বেচবো না। 15 দিরহাম দেব বেচবেন? বেচবো না। 20 দিরহাম দেব? 20 দিরহাম মানে 2 ভরি স্বর্ণের উপরে। মহিলা রাজি হয়ে গেছে, বুড়ি মহিলা রাজি হয়ে গেছে। যখন কথাবার্তা চলতেছে, মা
এই 20 দিরহাম নিয়ে ওমরের পক্ষ থেকে আমি আপনার সব দুঃখ কিনা লইলাম কিয়ামতের ময়দানে ওমরের বিরুদ্ধে কোনো অভিযোগ দিয়ান না মা আল্লাহ হায় রে হায় রে কেমনে বুঝাবো আপনাকে কি দিয়া বুঝামু কি বললে বুঝবেন বলেন মহিলা আসলে হযরত ওমরের কথা যখন শেষ দিকে চুক্তি এখন শুধু লেনদেন হবে এই মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু দুইজন খুঁজতেছে খুঁজা খুঁজা পায় গেছে দূর থেকে তাকায় দেখছে ওমর বসা ডাক দিছে ইয়া আমিরুল মুমিনিন মহিলা বসার থেকে দাঁড়ায় থরথর করে কাঁপতেছে আমিরুল মুমিনিন কইতেছে হযরত আলী ইশারা দিয়া কয় তোমার সামনে যে বসা এ যুগের ওমর ক্ষমতাবান লোকজন যদি আপনার কানে মাইকার আওয়াজ যায় একটু দিলের কান লাগায় শোনেন বাজান পাওয়ার দেখান পাওয়ার দেখান কেয়ামতের ময়দানে কি পাওয়ার থাকবে আপনার বলেন কি পাওয়ার থাকবে আপনিও যা আমিও তা আমল করে যাইতে বললে সেদিন হিরো নয় তো যত বড় ক্ষমতাওয়ালা হন তো মহিলা দ্বারা হাত জোর করে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আমি বুঝতে পারি নাই অন্যায় করে ফেলাইছি আপনি যে অমর অনেক কথা বলে ফেলাইছি আপনার বিরুদ্ধে আপনি আমার মাফ করে দেন মহিলা ভয় কাঁপতেছে আজকে তো অমর আমার ছাড়বে না মাফ চাইতেছে বারবার হযরত ওমর কয় মাফ টাপ চাওয়া পরের হিসাব আগে আপনার সাথে যে চুক্তি হয়েছে চুক্তি অনুযায়ী কাজ করা পকেট থেকে 20 দিরহাম বের করে দিয়া মহিলার হাতে দিছেন আম্মা নিজের চাদর ছিঁড়েছে ভালো করে শুনেন এই ফরিদপুরের মুসলমান নিজের চাদর ছিঁড়ে পকেট থেকে কলম বের করে আম্মা যান লিখে দেন 20 দিরহামের বিনিময়ে আমার জীবনের সব দুঃখ ওমরের কাছে বিক্রি করে দিয়েছি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি কোনো অভিযোগ করব না লেখা শেষ লেনদেন ক্লিয়ার হযরত ওমর লেখাটা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে দিয়া কয় ভাই যদি তোমার আগে আমি মইরা যাই আমার কাফনের কাপড়ের মধ্যে লেখাটা ঢুকায় হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায় হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায় দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায় হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায় দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায় হযরত আমার দ্বারা কামালি এক টুকরাটা ভালো করে রাখবা তোমার আগে যদি আমি জমিন থেকে বিদায় হয়ে যাই আমার কাফনার কাপড়ের মধ্যে ঢুকে দিব কিয়ামতের ময়দানে যদি মহিলা আল্লাহর সামনে আমার বিরুদ্ধে আসামির কাঠ গড়ায় দাঁড়ায় এখন আমার বিরুদ্ধে অভিযোগ দেয় আমি কাগজের টুকরাটা আমি কাপড়ের টুকরাটা মালিকের সামনে দেখায় বলবো আল্লাহ মহিলার আমার বিরুদ্ধে যত অভিযোগ ছিল 20 দিরহামের বিনিময়ে সব কিনা লইছি এরা ছিল রাষ্ট্রপ্রধান এরা ছিল রাষ্ট্রপ্রধান আমার নবী তারা দ্বারা কান্না করে আর বলে আবু বকর কোথার মক্কার বড় ব্যবসায়ী ছিল আজকে ইসলাম গ্রহণ করার কারণে আমি বড় ফকির হয়ে গেছো তুমি এরকম ওই হালাত থেকে এই হালাতে আসছো মালিকের উপরে কি বেজার নাকি তুমি বলো আবু বকর হযরত আবু বকর কান্না করে আর বলে পয়গম্বর আমি বেজার হব কেন বেজার হব কেন আপনি একটু আমার মালিককে জিজ্ঞাসা করেন না আমার মালিক আমার এই হালাতে রাইখা আমার প্রতি খুশি নি জিবরিল আমিন রেখে বললেন পয়গম্বর আল্লাহ তাআলা এই অবস্থায় আবু বকরের উপরে কেমন খুশি আজকে আবু বকরের পোশাক আসমানের সব ফেরেশতারা পড়েছে শুধু তাই না আবু বকরকে আমার আল্লাহ নিজে সালাম দিয়ে পাঠাইছে
এইবার রাসূল আরবি ডেকে বলেন সাহাবীরা ইন্নী লাআরাফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লায়াতি বাবাম মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা সাহাবীরা আমি এমন একজন লোকের নাম জানি তার বাবার নামটাও জানি তার মায়ের নামটাও জানি আমি নবী বংশ পরিচয় ভালো করে জানি এই লোকটা যখন কিয়ামতের দিন জান্নাতের মধ্যে ঢুকতে থাকবে জান্নাতি ফেরেশতারা এই লোকটাকে আমন্ত্রণ আর নিমন্ত্রণ জানানোর জন্য জান্নাতি গেটের মধ্যে লাল গালিচা বিছাইয়া দুই দিক দিয়ে কাতার করে দাঁড়ায় যাবে লোকটা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে পয়গম্বরে আরবির দিকে সাহাবায়ে কেরাম তাকায় বলেন পয়গম্বর এবং দাবি মানুষটাকে যে দাবি মানুষটাকে সাহাবায়ে ফেরেশতারা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে নবী আমার ডেকে বলেন সেই সাহাবিটা আমার আর কেউ নয় সেই সাহাবি হলো আমার আবু বকর ফজরের নামাজের পরে রহমতুল্লিল আলামিন কয় ইন্নী রাইতু কসরান ফি নাওমি সাহাবায়ে কেরাম আজকে রাতে স্বপ্নের মধ্যে একটা দামি বিল্ডিং দেখলাম দামি বিল্ডিংটা চারটা দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে এর মধ্যে একটা দেওয়াল জান্নাতি লাল রঙের স্বর্ণের আর একটা দেওয়াল জান্নাতি ইয়াকুত পাথরের আর একটা দেওয়াল জবরজাত পাথরের আর একটা দেওয়াল মণিমুক্তা দিয়ে তৈরি করা এই দেওয়ালগুলো গাঁথুনি করতে গিয়ে মাঝখানে বালুয়ার সিমেন্ট ব্যবহার করা হয়নি ব্যবহার করা হয়েছে মেশকুয়ার আম্বর নিচের ফ্লোরটা বানানো হয়েছে জাফরান দিয়া নবী আমার ডেকে বলি না তো দামি বিল্ডিং দেখে আমি নবী জিজ্ঞাসা করলাম লিমান হাদা এত সুন্দর ঘরটা কার একজন ফেরেশতা এসে বললেন ফাতাম মিন কুরাইশ এটা কুরাইশ বংশের একজন যুবকের নবী আমার ডেকে বলেন জনন্তু ইন্নী মিন কুরাইশ ওয়া ইন্নাহু লি আমি মনে মনে চিন্তা করলাম আমি নবীও তো জান্নাতি একজন কুরাইশ বংশের যুবক তাইলে মনে হয় বাড়িটা আমার জন্যই বরাদ্দ করা নবী আমার ডেকে বলেন চিন্তা করে এক কদম দুই কদম সামনের দিকে বাড়াইলাম হঠাৎ করে আল্লাহর ফেরেশতা এসে ডেকে কয় পয়গম্বর এই বাড়িটা আপনার নয় এবারে আপনার সাহাবি ওরে কেমন দামি সাহাবিরে মানুষ হিসাব করে দেখো ছাত্র কেমন কোয়ালিটি ফুল উস্তাদ বা কেমন কোয়ালিটি ফুল যে নবীর কাছে লেখা পড়া করার কারণে আবু বকর জান্নাতের সার্টিফিকেট পায় হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পায় আল্লাহু আকবার চিল্লায় জোরে আওয়াজ করে কয় এমন ছাত্র শুধু তাই না মৃত্যুর আগ পর্যন্ত একসাথে ছিল ইন্তকালের পরেও তিন বন্ধু আজও মদিনায় একসাথে ঘুমায় ওমিয়া ভালো কইরা বুঝেন নবীজির ইন্তকালের পরে আম্মা জানায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবী যেখানেই থাকতেন আমার নবীকে সেখানেই দাফন করা হয়েছে আম্মা জান ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওখানেই বসবাস করতেন উম্মাতুল মুমিনিন পাশের আরো কয়েকটা ছোট ছোট ঘর ছিল সেখানে অন্যান্য আম্মা জানরা বসবাস করতেন আম্মা জানায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির ইন্তেকালের পর একটুখানি জায়গা রাখলেন যেন আরেকটা কবর হয় জায়গা রেখা একটা ওয়াল দেয়া আম্মা জান ওই পাশে থাকতেন মনে মনে নিয়ত ছিল আমি যদি জমিন থেকে বিদায় হয়ে যাই নবীর পাশের কবরটা যেন আমি আয়েশার হয় দু চার দিন পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে দাঁড়াইছেন নিজের মেয়ে না আম্মা জান আয়েশার কাছে আবু বকর সিদ্দিক আসছেন মারে আমার একটা বড় চাহিদা ছিল জীবনে তুমি চাহিদা আমার পূরণ করবানি বলে কি আব্বা চাহিদা বলেন বলে মা কোনদিন আমার নবীর চাহিদা আমি দূরে কোথাও যাই না আমার নবীর চাহিদা দূরে কোথাও যাই না আমার নবী নবুয়াত প্রাপ্তির পরে সব সময়ের জন্য আমার নবীর সাথে ছিল এমন নবী আমার ছাড়া দুনিয়ার কোথাও যায় নাই এমনকি হিজরতের রাত্রিতে আমার নবী আমার সাথে নিয়ে হিজরত করেছে আমার মনে বড় আশা ছিল দুই বন্ধু যদি একসাথে জমিন থেকে বিদায় হইতে পারতাম কিন্তু না রে বা আমার রেখা আমার নবী আগেই জমিন থেকে চলে গেছে তবে আমার বড় মনটায় চায় তুমি যদি আমার অনুমতি দাও আমার নবীর পাশে যে জায়গাটা আছে আমি ইন্তেকালের পরে আমার ওই কবরে দাফন করব আম্মা জান বললেন আব্বা গো আপনি যেহেতু চাইলেন আপনার অনুমতি দিয়ে দিলাম অনুমতি হয়ে গেল কয়েকদিন পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন ওখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাফন করা হলো আবার একটুখানি কবর রাখলেন আম্মা জান আরেকটা কবরের জায়গা রেখা
আবার একটু ওয়াল দেয়া আম্মা জান ওখানে বসবাস করতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মনে মনে নিয়ত আমি ইন্তেকালের পর আমার বাবার পাশে আমার নবীর পাশে আমার কবর হবে আয় রে হযরত আমার যখন জমিন থেকে বিদায় হবে ইন্তেকালের আগ মুহূর্তে নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে আমর রে পাঠাইছেন যাও একটু আম্মা জানের কাছে যাও আব্দুল্লাহ ইবনে আমর আম্মা জানের কাছে গিয়া বলে আম্মা জান আমার আব্বু আপনার কাছে পাঠাইছেন আব্বুর মনের খুব আশা যদি আপনি অনুমতি দেন আমার নবীর পাশে আবু বকর সিদ্দিকের পাশে যে খালি জায়গাটা আছে ওই জায়গায় আমার আব্বু খবর নিতে চায় আব্দুল্লাহ ইবনে আমর জায়গাটা রাখছিলাম আমার জন্য কবর এখানে হয় কিন্তু যুগের ওমর চাইছে জামানার ওমর চাইছে আমি নিষেধ করে পারি না যাও অনুমতি দিয়া দিলাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু অনুমতি নিয়ে আসলেন হযরত আমর রাদিয়াল্লাহু আনহু বিছানায় শোয়া ইন্তেকাল ডিক্রাগ মুহূর্তে আয়েশা ডাক দে আব্বা জান আম্মা জান অনুমতি দিয়ে দিছে আপনার কবর ওখানেই হবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানটারে আবার কাছে ডাকছেন আব্বা তুমি এদিকে আসো আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাইকা বলেন শোনো আমি আবার ইন্তেকালের পরে আমারে সুন্দর করে গোসল করাইবা ইন্তেকালের পর সুন্দর করে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজা কমপ্লিট করাইয়া আমার লাশটাকে আম্মা জানের দরজার সামনে রাইখা আবার আম্মা জানরে জিজ্ঞাসা করবা যদি আম্মা জান অনুমতি দেয় আমারে ওখানে দাফন করবা অনুমতি যদি না দেয় আমারে জান্নাতুল বাকির মধ্যে নিয়ে দাফন করবা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কা আব্বা জান অনুমতি দিয়ে দিছে আবার কেন অনুমতি চাইতে হবে বলে জানো না এখন আমি যুগের আমার অর্থ পৃথিবীর বাদশাহ শুধু 2 কোটি বর্গ মাইলের শাসক হতে পারে আম্মা জান সেই লজ্জায় পড়ে আমার অনুমতি দিয়ে দিছে কিন্তু আমি যখন জমিন থেকে বিদায় হয়ে যাব আমারে গোসল করাইবা আমারে সুন্দর করে কাফনের কাপড় পরাইবা আমারে জানাজা পড়াইবা দাফন করার আগ মুহূর্তে আমার সব কাজ বাস কমপ্লিট হয়ে যাবে আমার পরিবর্তে মদিনার মানুষ আরেকজনের ক্ষমতায় বসাবে আমার পরিবর্তে নতুন আরেকজন আমিরুল মুমিনিন হবে আরেকজন খলিফাতুল মুসলিমিন হবে আমি অমরের ক্ষমতা দখল থাকবে আমি অমরের একমাত্র পরিচয় দখল হবে সাধারণ খাত্তাবের ছেলে আমার নবীর গোলাম অমর এই অমরের লাশটারে নিয়ে আম্মা জানের দরজার সামনে দাঁড় করাইবা যদি আম্মা জান অনুমতি দেয় আমার নবীর পাশে আবার আবু বকরের পাশে আমার দাফন দিবা আম্মা জান যদি অনুমতি না দেয় আমার জান্নাতুল বাকির মধ্যে নিয়ে দাফন করবা ওর দুনিয়ার মুসলমান হযরত ওমর এত বড় মানুষ তারপর নিজেরে কত ছোট মনে করেছে একটু হিসাব মিলাইয়া দেখ নিজের আত্মাটারে কত সাপ বানাইছে আমার নবী এমন কইরা 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নবীজির জীবদ্দশায় হয়তো 10 জন সাহাবীরে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন প্রশ্ন করতে পারেন হুজুর তাইলে অন্যান্য সাহাবীরা কি জান্নাতি নয় অবশ্যই জান্নাতি বদরে যারা হাজির হয়েছেন তারাও জান্নাতি উহুদে যারা হাজির হয়েছেন তারাও জান্নাতি বাইআতে আকাবায় যারা হাজির হয়েছেন তারাও জান্নাতি বাইআতুর রিদওয়ানে যারা হাজির হয়েছেন তারাও জান্নাতি ফাতহে মক্কায় যারা উপস্থিত হয়েছেন যেই সাহাবীরা তারাও জান্নাতি আমার নবীকে একবার যারা নিজের ইমানে হালাতে দেখেছে ইমানে হালাতে জমিন থেকে বিদা হয়েছে এরাই নবীর সাহাবী এরাই জান্নাতি আরে দুনিয়ার মুসলমান সব সাহাবীদেরকে আমার নবী নিজের হাতে ছাত্র বানায় নিজের হাতে গড়াইয়া রহমাতুল লিল আলামিন বিদায় হজর মাসনে দাঁড়িয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়মতি ওয়া রাদীতু লাকুমুল ইসলাম দীনা আমার নবী বিদায় হজর ভাষণে দাঁড়িয়েছেন সোয়ালক্ষ সাহাবী নবীর সামনে দাঁড়ানো আমার নবী ভাষণ দিচ্ছেন সাহাবীরা আজকে আল্লাহ তাআলার আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন দীন আজকে কমপ্লিট হয়ে গেল দীন কমপ্লিট হয়ে গেল আমার নবীর জবানে সাহাবায়ে কেরাম যখন দীন কমপ্লিট হওয়ার ঘোষণা শুনেছেন সাহাবায়ে কেরাম এত আনন্দিত একজন আরেকজনের সিনায় লাগায় লাগায় কোলাকুলি করতেছে একজন আরেকজনের কবরের মধ্যে চুমা খায় আর ডেকে বলে ভাই রে যত মার খেয়েছে আজকে কোনো দুঃখ নাই ইসলাম কম
কমপ্লিট হয়ে গিয়েছে আমার জীবনে কত মার খেয়েছে আবু বকর জীবনে কত মার খেয়েছে বিলাল জীবনে কত মার খেয়েছে আমার নবীর দন্দন মুবারক উহুদের ময়দানে শহীদ না না কোনো দুঃখ নাই আজকে দিন কমপ্লিট হয়ে গেল কোনো দুঃখ নাই রহমাতুল লিল আলামিনের উহুদের ময়দানে লোহার টুপি ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে যায় সাহাবায়ে কেরাম বলেন আজকে কোনো দুঃখ নাই দিন কমপ্লিট হয়ে গিয়েছে সাহাবায়ে কেরাম বড় আনন্দিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ময়দানের কিনারে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন অন্যান্য সাহাবীরা তাকায় বলে ভাই আবু বকর কেন তুমি কান্দো আমরা সবাই এত আনন্দ করি আবু বকর সিদ্দিক বলেন তোমরা আনন্দ করতেছ আনন্দ করতে থাকো আমার একটু কাঁদতে দাও না ভাই হযরত আবু বকরের দিকে তাকায় বলে কেন কান্দো ভাই বলো আবু বকর সিদ্দিক কয় রে ভাই নবী ঘোষণা করছেন শুনো নাই দিন কমপ্লিট আমার নবী তো জমিনে আসছিলেন দিন কমপ্লিট করে দেওয়ার জন্য তাইলে আমার নবী ঘোষণা দিয়া ফেলাইছেন দিন পরিপূর্ণ হয়ে গেছে নবীর ঘোষণা দিয়া বোঝা যায় নবীর কাজ শেষ হয়ে গিয়েছে খুব শীঘ্রই আমার মালিক আমার নবীর ডাক দিবে আমার নবী জমিনে বেশি দিন থাকবেন না জমিন থেকে বিদায় হয়ে যাবে আমি আবু বকর এই কথা স্মরণ করে করে কান্না করি নবী যদি জমিনে না থাকেন আমি আবু বকর কেমনে জমিনে বাইচে থাকবো সাহাবায়ে কেরামদের দুঃখ আর কষ্টটা আবু বকর সিদ্দিকের মেসেজ পড়ো ময়দানের মধ্যে হঠাৎ করে ছড়িয়ে পড়ছে সব সাহাবায়ে কেরাম হঠাৎ করে কান্না শুরু করছেন সবার চোখ দিয়ে পানিগুলো পড়তেছে রহমাতুল্লিল আলামিন তাকায় তাকায় সাহাবায়ে কেরামদের দিকে কাঁদে আর ডেকে বলে সাহাবীরা কান্না করো না কান্না করো না আরে নবী যতই বলে কান্না করো না বলেন তো সাহাবায়ে কেরামদের কান্না থামে না কারণ নবী জমিন থেকে বিদায় হবে সহ্য করতে পারে না ও যুব ভালো করে খেয়াল করে দেখো তোমার বাবা যেদিন জমিন থেকে চলে গেছে তোমার চোখ থেকে পানি বেরিয়েছে তোমার মা যেদিন জমিন থেকে বিদায় হয়েছে তোমার চোখ থেকে পানি বের হয়েছে যুবক ভাই আজকের এই মসজিদে অনেকের মা আছে বাবা আছে হয়তো বুঝো না মা বাবার কদর বুঝো না এই মসজিদটার দিকে তাকায় দেখো যার ঘরে মা নাই যার ঘরে বাবা নাই ওই মানুষটার আজকে কলিজায় বড় ব্যথা মানুষটার চোখে শুধু পানি আমি তো প্রায় বলি আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা দরজায় টোকা লাগাইবা তো তোমাদের দরজা মা দরজা খুলবে রে বাজা কিন্তু আমি আজাদ আমার এক মা হারা সন্তান আমার ঘরে উদ্গিয়া দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে এই মসজিদে এমন অনেক মানুষ আছে যাদের মা দরজায় খুলবে না বাবা দরজা খুলবে না কারণ মা ঘরে নাই বাবা ঘরে নাই আজকের এই মসজিদটার মধ্যে কার কার মা না একটু হাতটা উঁচা করে দেখান বাজা কার কার বাবা না আপনারা একটু হাতটা উঁচা করে দেখান হাতগুলো নামেন না বাজার হাতগুলো তুলে রাখেন আমার যুবক গুলো একটু তাকায় তাকায় দেখো মহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে পানি বের হয় যুবক একটু তাকায় তাকায় দেখ এতগুলো মানুষ হাত তুলেছে এদের কারো ঘরে মা নাই কারো ঘরে বাবা নাই আবার কারো ঘরে আব্বা আম্মু দুইজনের কেউ না একটু তাকায় দেখো না চোখ দিয়ে পানি কেমনে ফেলায় ফেলায় কাঁদে কারো চক্ষু দুইটা লাল কারো চোখের কোটায় পানি কেমনে বোঝাবো যুবকরে তোমার মা মরে গেলে তোমার চোখে পানি আসে তোমার বাবা মরে গেলে চোখে পানি আসে বলো বলো আমার নবী জমিন থেকে বিদায় হবে সাহাবায়ে কেরামদের চোখে পানি আসে কি আসে না চিল্লে এই জন্যই তো রহমাতুল্লিল আলামিন জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাবে মদিনার মানুষজন যেন পাগল আমার নবীর সাহাবায়ে কেরাম সব মসজিদে নববীর কাছে এসে বসে রয়েছে
আমার নবীর খবর কি কেউ জানতে পারে না রহমাতুল্লিল আলামিন আম্মা জানায়েশার কোলের মধ্যে হেলান দিয়ে শুয়ে আছে নবীজির চেহারা বার বার করে লাল হয়ে যায় পানির পাত্র নবীজির সামনে রাখা ডান হাত দিয়ে পানির মধ্যে বার বার করে হাত ভিজায় বার বার করে চেহারা মুছে হঠাৎ করে আম্মা যান হঠাৎ করে ঘরের দরজার দিকে তাকায় দেখে ঘরের দরজার সামনে দাঁড়ায় কে যেন সালাম দিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নবীজির কন্যা ফাতেমাতুজ্জাহরা রাদিয়াল্লাহু আনহা দরজাটা খুললেন দরজা খুলে তাকায় দেখে আরে এত বড় মানুষ পাও দুইটা জমিনে দেখা যায় মাথাটা সাত আসমানের উপরে দেখা যায় এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে হযরত ফাতেমাতুজ্জাহরা রাদিয়াল্লাহু আনহা এত বিশাল দেহওয়ালা ব্যক্তি নিয়ে চিৎকার করে দরজাটা আটকে দিয়ে কয় বাবা আমার বড় ভয় হয় এত বিশাল দেহওয়ালা মানুষ জীবনে আমি কোনোদিন দেখিনি জীবনে কোনোদিন দেখিনি আমার নবী ডাকবে আম্মা জানে দুনিয়ার কোন মানুষ না আল্লাহর ফেরেশতা ইজরাইল কারো ঘরের কাছে এসে সালাম দেয় না অনুমতি দেয় না তোমার বাবা তো নবী এজন্য সালাম দিয়েছে আসতে দাও দরজা আটকাও না হযরত আজরাইল আলাইহি সালাতু ওয়া সালাম নবীর সামনে এসে হাজির হয়েছে নবীর সামনে হাজির হয়ে জি আজরাইল আলাইহি সালাম বলেন পয়গম্বর আপনার জান কবজ করে নেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছে তুমি দুনিয়ার কোন মানুষের জান কবজ করার সময় আল্লাহ তাআলা এই অফার দেন না একমাত্র আপনার ব্যাপারে অফারটা দিয়েছেন আল্লাহ আল্লাহ বলেছেন যদি আপনি রাজি হন আপনার জান কবজ করতে যদি রাজি না হন আপনার জান কবজ না করতে বলেছে আবার আল্লাহ তার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রিলের দিকে তাকায় কয় জিব্রাইল আল্লাহ নিতে বলছেন আমার তো চাইতে খুব মনে চায় তবে আমার মালিকের কাছে একটা বিষয় কথা আছে আমার মালিকের কাছে আমি বলো আমি নবী যতদিন জমিনে আছি ততদিন আমার মালিকের ওয়াদা এই উম্মতকে কোনোদিন ধ্বংস করবে না কিন্তু আমার বড় ভয় হয় আল্লাহ তাআলা যদি অন্যান্য নবীর উম্মতদের মতো আমি নবী জমিন থেকে বিদা হওয়ার পরে এই উম্মতকে ধ্বংস করে দেয় আমি নবী কিন্তু সহ্য করতে পারবো না আগে আল্লাহর কাছে বলো আল্লাহ আমার উম্মতকে ধ্বংস করবে না হেফাজত করবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থায় আমার মালিকের কাছে চলে যায় আল্লাহ তাআলার কাছ থেকে পারমিশন নিয়ে ফিরে আসে পয়গম্বর আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি জমিনে নাও থাকে এই উম্মতকে আমার আল্লাহ তাআলা এত ভালোবাসে এই উম্মতকে কোনোদিন আমার আল্লাহ তাআলা একত্রিত করে ধ্বংস করবে না নবী আমার ডাক দেয় রাজরাইল আমারে বলো মালিক আমার কাছে কি চায় জিবরিল আলাইহিস সালাম কয় পয়গম্বর আমি আল্লাহর কাছাকাছি থাকি আল্লাহর মানসা ভালো করে বুঝি আল্লাহ তাআলা আমি দেখার সময় আসার সময় দেখে আসছি আপনার জন্য পুরো বাড়িটা সাজাইছে আপনার দেখে আমার মালিক চায় রাসূল আরবি আসমানের দিকে হাতটা উঠায়া বলবে আল্লাহুম্মা ইয়া রাফিকাল আলা আবার বলতেছেন আল্লাহুম্মা ইয়া রাফিকাল আলা আবারও বলেন আল্লাহুম্মা ইয়া রাফিকাল আলা নবীজি তিনটা এমন করে ডাক দিয়া আম্মা জানায়েশার কোলের মধ্যে রহমাতুল্লিল আলামিন ঢলে পড়েছে ঢলে পড়ে নাই রে যুবক পৃথিবীর উম্মত ইতিম বানায় নবীজি জমিন থেকে বিদায় সাহাবায়ে কেরাম চিল্লায় চিল্লায় কান্দ আরম্ভ করেছে নবীজির মেয়ে ফাতেমা কাঁদে আজকে নবী নাই নবীজির মেয়ে কান্না করে আর বলে আব্বু তোমার জায়গা তো এখন আর এই মাটির ঘরের মধ্যে না তোমার জায়গা আমার আল্লাহ পাকের আরশে আছে জিব্রিল যদি কখনো ওয়াহী নিয়ে আসে আমি জিব্রিল ফিরায় দেব কেন আসছো আমার আব্বু তো আর দুনিয়ায় নাই সবাই কারণ জোরে জোরে কান্না করেন হযরত ওমর দাঁড়াইছেন নিজের তরবারিটা খোলা করে আসমানের দিকে উঁচা করে ডাক দেয় তোরা যদি কেউ কান্না করো আর যদি কেউ বলো নবী মারা গেছে আমি তার কল্লাটা আলাদা করে ফেলাম আমার নবী জমিন থেকে বিদায় হয় নাই নবী আমার জমিন থেকে বিদায় হয় নাই নবী আমার এখন আছে কেউ বলবে না নবী বিদায়
আর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেদিন মদিনায় ছিলেন না মনে হয় যেন মালিকের খেলা আল্লাহ বুঝতেছেন যেন এই পাগল সহ্য করতে পারবে না নবীর ইন্তেকাল এই জন্য এই পাগলরে আগে সরায় দূরে সরায় রাখছে আবু বকর সিদ্দিক নবীর খবর শুনে মদিনার দিকে আসতেছেন মনে হয় যেন একটা পাথর সামনের দিকে আগাইতেছেন নরে না ডানেও তাকায় না বামেও তাকায় না কারোর সাথে কোনো কথাও বলে না সোজা এই মসজিদে নববীর মধ্যে আমার নবীর রুমের মধ্যে ঢুকেছে আমার নবীজির চেহারার দিকে তাকায় আস্তে করে ডাক দেয় বন্ধু যত জায়গায় গিয়েছেন কোনোদিন আমার ছাড়া যান নাই হিজরতে আসার সময় আমি আবু বকরের সাইরে আসেন নাই আমারে নিয়ে আসছে আজকে আপনি আল্লাহর কাছে গেলেন আমি আবু বকরের রাইখা গেছে আমারে নিয়ে জানলাই নবী কেন নিয়ে গেলেন না আমি কেমনে আপনার ছাড়া দুনিয়ায় থাকবো বকর সিদ্দিক কথা বলতেছেন চোখ দিয়ে পানির ফোঁটাগুলো নবীজির কাফনের কাপড়ের মধ্যে পড়তেছে মনে হয় যেন আল্লাহ পাক বন্ধুর চোখের পানিটা আমার নবীর কাফনের কাপড়ের মধ্যে আতর লাগাই দিতেছে আমার নবীর চেহারার দিকে তাকা কপালের মধ্যে আবু বকর সিদ্দিক একটা চুমু খাইলে ও দুনিয়ার যুবক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখলে হায় রে হযরত ওমর তো অবস্থা আসল হালাতে না দৌড়ে গিয়ে হযরত ওমরের বুকের মধ্যে লাগায় আস্তে করে কান্না করে ডাক দেয় ওমর কান্না করো না এমন করে পাগলামি করলে চলবে না নবী আর জমিনে নাই অন্যান্য নবীরাও থাকবে না আমার নবীও জমিনে নাই আরে দুনিয়ার যুবক ভালো করে বলে যাই শোনো শোনো হা হা তুমি আর আমিও জমিনে থাকতে পারবো না একদিন বিদায় নেওয়া লাগবে হিসাব মিলায় দেখো তোমার আমার বাবাও জমিন থেকে বিদায় হয়েছে দাদাও জমিন থেকে বিদায় হয়েছে নানাও জমিন থেকে বিদায় হয়েছে মা জমিন থেকে বিদায় বাবা জমিন থেকে বিদায় কেউ থাকতে পারে নাই তুমি আর আমিও জমিনে থাকতে পারবো না তবে এই মনে বড় ভয় হয় আজরাইল তো পেছনে ঘুর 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 করে ঘুরে কোন দিন জানি ধাক্কা মেরে কবরের মধ্যে ফেলায় দেয় ওই কবর বড় ভয়ঙ্কর কবর বারবার করে ডাক দেয় আনা বাইতুল জুলমা আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল তরাব আমি বড় একাকীর ঘর আমি বড় অন্ধকার ঘর আমি বড় একাকীর ঘর আমার কাছে সাথীও নাই বাতিও নাই বাড়িও নাই গাড়িও নাই আমি শুধু চিনি আমল ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব আরে কপাল পরে যদি ভালো আমল করে আসতে না পারো আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হয়ে যাব আমার ডানে মাটি বামে মাটি সামনে মাটি পিছনে মাটি ওমরে মাটি নিচে মাটি চারিদিক থেকে মাটিগুলো চাপ দিয়া একটা পাজরে হাত দিয়ে আর একটা পাজে নিয়ে পৌঁছাইয়ে দেব হায় রে দুনিয়ার মুসলমান হিসাব করে দেখো দুনিয়ায় কেউ থাকতে পারে নাই রে বাজার ও যুবক তুমি আর আমিও জমিনে থাকতে পারবো না নিজের হিসাবটা নিজে মিলা ওই গুনা নিয়ে কবরে যাওয়া যাবে না গুনা নিয়ে কবরে যাওয়া যাবে না রে বাজার নিজের আমলটাকে পরিশুদ্ধ করে কবরে যাওয়া লাগবে চোখে পানি নিয়ে মালিকের কাছে যাওয়া লাগবে চোখের পানিগুলো ফালায়া ফালায়া কান্না করো নিজের গুনাহের কথা স্মরণ করে কান্না করো যদি চোখে পানি না আসে কান্নার ভান ধরে কান্না করো হায় রে ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের ধিক্কার মারবার চোখের পানি ফালায় কান্দ আর নিজের মনটারে বুঝতে ওই কবরে কেমনে থাকবো হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো গুনাগার যখন হাসরের ময়দানে দাঁড়াবে তাকায় দেখবে সূর্য মাথার মুঠোভাত উপরে দেখা যায় সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতেছে মানুষগুলো ডান দিকে তাকাইয়া দেখবে জাহান্নামের আগুন সামনের দিকে আগাইতেছে বাম দিকে দৌড় দেবে দেখবে তেদিক থেকেও জাহান্নামের আগুন সামনের দিকে দৌড় দিবে দেখবে সেদিক থেকেও জাহান্নামের আগুন পাগলের মতো হয়ে পেছন দিকে দৌড় দিবে দেখবে জাহান্নামের আগুন সামনের দিকে আগায় ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত কাহারিয়াতের কণ্ঠে ডাক দেয় লিমানিল মুলকুল ইয়াউম হায় রে আজকের দিনের বাদশাহ কার মানুষ সেদিন মালিকের সামনে দাঁড়ায় কথা বলার
সাহস পাবে না আমার আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার আজকের দিনের বাদশাহ একমাত্র আমি মাওলা পাকের আমি আল্লাহ পাক ওরে দুনিয়ার মুসলমান মানুষগুলো পাগল পড়া হয়ে যাবে কারো হাঁটু পর্যন্ত ঘাম কারো টাকনো পর্যন্ত ঘাম কারো কোমর পর্যন্ত ঘাম কারো কলিজা পর্যন্ত ঘাম কেউ ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে রে যুব আহারে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি করবে আমি নিজে বাঁচি আমি নিজে বাঁচি আমি নিজে বাঁচি উম্মতেরা পর্যন্ত নিজের উম্মতের খবর নিতে পারবে না নবীরা পর্যন্ত নিজের উম্মতের খবর নেবে না সব নবীরা ইয়া নাফসি বলে বলে চিৎকার করে আর কান্না কর মানুষগুলো কিয়ামতের ময়দানে খেয়াল করবে কোথা থেকে যেন একটা করুণ সুরে আওয়াজ আসে ربي هب لي امتي ربي هب لي امتي ربي هب لي امتي কোথা থেকে যেন আওয়াজ আসে আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান আমার উম্মতকে বাঁচান মানুষগুলো তাকায় দেখবে আওয়াজটা আমার নবীর কাছ থেকে আসে ও যুবক আমার নবীর আজকে তুই গালি দাও আমার নবীর বিরুদ্ধে কথা বল যেই নবী তোমার জন্য আজ মদিনায় বসে কান্না করে সেই নবীর তুমি কেমনে গালি দাও রে যুব আমার নবী তো এখনো রওজায় বসে কান্না করে কিতাবের মধ্যে লেখে হাদিসে আসছে কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন উঠবে সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে একমাত্র আমার নবী পরনে কাপড় নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে মানুষগুলো ফেরেশতারা সহ তাকিয়ে দেখবে আমার নবীর ডান সাইডটা কাদা মাটি মাখা ফেরেশতারা প্রশ্ন করবেন পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন নবী বলবে কবরে বৈশাখ ঘুমাই নাই উম্মতের জন্য কান্না করছে বরবানি কই কান্নার একটা আসর আমার জামার মধ্যে লাগায় দিছে ও দুনিয়ার যুবককে অনুরোধ করে গেলাম শয়তানের রাস্তায় আর চইল না হারাম রাস্তার কদম বাড়াও না আজকের এই মাহফিলটা তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মোনাজাত তোমার আমার জিন্দিগির শেষ মোনাজাত হতে পারে আজকের এই রাত তোমার আমার জিন্দিগির শেষ রাত হতে পারে আজকের ময়দান থেকে ওয়াদা করে বিদায় হও যতদিন জমিনে থাকবো আর শয়তানের রাস্তায় চলবো না হারাম রাস্তায় আর চলবো না আর শয়তানের রাস্তায় চলবো না নামাজ এক বক্ত কামাই দেব না যতদিন এই জমিনে চলবো আমার মালিকের গোলামি করে করে জীবন পারে চালাব কারা কারা তৈয়া আর দুইটা হাত আওয়াজ দিয়া চিল্লা ডাকতা আল্লাহ চোখের পানিটা ফেলায় জোরে ডাক দাও না বাজান আল্লাহ আরো জোরে চিল্লাইয়া ডাক দাও আল্লাহ চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ডাক দাও চোখের পানি আমার মালিকের কাছে বড় প্রিয় বান্দার চোখের পানি নাকের ডাগায় আসার আগে আগে আমার মালিক বান্দার গুনাহ মাফ করে দেয় আল্লাহর কাছে বলো আল্লাহ আর আমরা নামাজ ছাড়বো না আর শয়তানি রাস্তায় চলবো না হারাম রাস্তায় কদম বাড়াবো না আর হারাম রাস্তায় চলবো না নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটারে চালাবো বলো না আওয়াজ করে বলো না আমিন আরো জোরে আওয়াজ করে বলো আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ